হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে যেই ভিডিওটা সম্পর্কে বলবো এটি হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, এবং এই কালীনারায়ণপুর স্টেশনে কী কী আছে এবং সেখানে কীভাবে আসতে হয় এবং কালীনারায়ণপুরের সমস্ত সৌন্দর্য আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তা রানাঘাট স্টেশনের পরের স্টেশনের নাম হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। যদি আমরা শিয়ালদা হয়ে আসি, আমরা যে কোনো ট্রেনে আমরা উঠতে পারি, উঠে আমরা কালীনারায়ণপুর স্টেশনে নেমে পড়বো। শুধুমাত্র গেদের ট্রেনে উঠবো না, গেদের ট্রেনে উঠলে আমাদেরকে অন্য লাইনে নিয়ে যাবে। আমরা যে কোনো ট্রেনে উঠে পড়বো, আমাদেরকে কালীনারায়ণপুর স্টেশন রানাঘাটের পরের স্টেশনেই কালীনারায়ণপুর স্টেশনে নেমে পড়বো। আমরাও নেমে পড়েছি। নেমে আমরা এই সিঁড়ি বরাবর আমরা ওপরে উঠছি। আমরা সিঁড়ি বরাবর উপরে উঠবার পরে তোমরা থেকে দেখতে পাবে সুন্দর একটা পরিবেশ। এখানে প্রকৃতি যেন সমস্ত সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। উপর থেকে কি সুন্দর একটা পরিবেশ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, যে নেচার এত সুন্দর, চারিদিকে সবুজ। আজকে আমরা এই কালীনারায়ণপুর স্টেশন থেকে নেমে এই গ্রামগুলোতে যাব বা এই মাঠগুলোতে যাব, যে মাঠগুলোতে কী কী হয়, চাষ হয়, সমস্ত কিছু দেখবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ওপর থেকে দেখতে পাচ্ছ যে সুন্দর একটা পরিবেশ। তা আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের শিয়ালদা ডিভিশনের লাইন, ঠিক আছে, এদিকে শান্তিপুর বেরিয়ে যাচ্ছে, এদিকে কৃষ্ণনগর বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা আমরা আস্তে আস্তে নিচে নামছি। নিচে নেমে আমরা হাঁটতে হাঁটতে ওই সামনের দিকে একদম উত্তর দিক বরাবর সামনে যাব। তা আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। তা সেই মুহূর্তে আর একটা ট্রেন আসছে। সেই ট্রেনটা এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের ভাজা, যে সমস্ত তেলে ভাজা জিনিস, সেই সমস্ত জিনিস এখানে বিক্রি হচ্ছে। এবং এখানে আরও চায়ের দোকান, বিভিন্ন রকম যে স্টেশনের ওপর দোকানগুলো হয়, ছোটোখাটো দোকানগুলো এখানে রয়েছে, ঠিক আছে। এই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে আমরা একদম সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার পরেই এই সামনে বরাবর আমরা এই নিচের দিকে নামবো। তা আমরা নিচের দিকে আস্তে আস্তে এই জঙ্গল টাইপের একটা বেশ বন টাইপের, তা আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি। তা আমরা নিচের দিকে নেমে তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে কত গাছ রয়েছে। এই গাছগুলো হচ্ছে বাবলা গাছ, কাটা জাতীয় হয় গাছের উপর ফুলও আছে। ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে। তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে চারিদিকে মেঘ করে রয়েছে, এবং এই দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এবং এখান থেকে তুমি কালীনারায়ণপুর স্টেশনে আসছি। ওই স্টেশনের ওইটা তুমি দেখতে পাচ্ছ তোমরা কালীনারায়ণপুর জংশন। তা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে ঘন কালো মেঘ করে এসছে, একটা বৃষ্টি ওয়েদার। এবং বৃষ্টি ওয়েদারে কালীনারায়ণপুর আরও অসম্ভব সৌন্দর্য হয়ে ওঠে প্রকৃতি। তা তোমরা যদি প্রকৃতিকে ভালোবাসে থাকো, তা তোমরা প্রকৃতির সৌন্দর্য নেওয়ার জন্য এই স্টেশনটা আসতে পারো। এবং এই স্টেশনে বিভিন্ন রকম প্রাকৃতিক পরিবেশ তোমরা লক্ষ্য করতে পারবে। এবং এইখানে দেখতে পাচ্ছ, এখানে পানি ফল চাষ হয়ে থাকে, এবং বিভিন্ন রকমের পাখি এইখানে আসে, এবং বিভিন্ন ধরনের পাখি তোমরা এখানে লক্ষ্য করতে পারো। তা আমরা এই বরাবর সোজা বরাবর হেঁটে যাচ্ছি। এই
আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি সামনের দিকে, এবং আমরা ওই গ্রামের দিকে যেখানে গ্রামের মানুষজন চাষবাস করে ওই রাস্তা বরাবর আমরা সেই রাস্তাতেই যাব। সেখানে চাষিরা কীভাবে চাষ করছে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আমরা আস্তে আস্তে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমরা আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি এবং এই গ্রামে তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পানি ফল। এখানে পানি ফল চাষ করা হয়েছে, জুম করে দেখিয়ে দিই। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে মাছরাঙা পাখি বসে আছে। এখানে বিভিন্ন রকমের পাখিও তোমরা দেখতে পাবে, যে বিভিন্ন দূর দূরান্ত থেকে পাখিরা এইখানে আসে। এই জায়গাটায় এত শান্তি, মনে হচ্ছে একদিক দিয়ে খুব সুন্দর হাওয়া বইছে, আর চারিদিকে পাখিরা কিচিমিচি করে ডাকছে, এবং কত সুন্দর সুন্দর পাখি এখানে দেখতে পাচ্ছি। আমার এই পেছনটাতে পানি ফল চাষ হয়, ঠিক আছে। এখানে কত সুন্দর সুন্দর পাখিরা আসছে এবং কত পাখি উড়ে বেড়াচ্ছে। এত সুন্দর একটা গ্রাম্য প্রকৃতি, মানে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ভগবান এখানে এই জায়গাটাতে, মানে সত্যি খুব সুন্দর, মনটা সবসময় ভরে ওঠে। সেজন্য বারবার ছুটে আসি এই স্টেশনটার কাছে, এবং প্রকৃতির কোলে থাকতে খুবই ভালো লাগে। কি সুন্দর হাওয়া বইছে, আমার চুলগুলো যেন উড়ে যাচ্ছে। আমরা আছি একটা জবা বাগানে। এই জবা গাছগুলো খুব সুন্দর সুন্দর বৃদ্ধি পেয়েছে, এবং এখানে জবা ফুলের চাষ করা হয়। এই ফুলের যে কড়িগুলো আছে, এই কড়িগুলোকে সংগ্রহ করে পরের দিনের জন্য যে মালা প্রস্তুত করা হয়, এবং সেই মালা বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। যেদিকে দেখছো সেদিকেই শুধু জবার বাগান। আরো জবা ফুলের বাগান রয়েছে, এবং একটা পেঁপো ক্ষেত দেখতে পাচ্ছি, পেঁপো চাষ হচ্ছে, এবং সামনে আরো অপরিমিত জবার বাগান বিস্তীর্ণ জায়গায় তোমরা দেখতে পাচ্ছ জবার ক্ষেতটা। এখানে দেখি কাউকে পাওয়া যায় কিনা, তার সাথে তাহলে কথা বলবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে রজনীগন্ধার চাষ হয় এই ক্ষেতটায়। এই রজনীগন্ধার অনেক কুড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি, আরো কিছু ফুল রয়েছে, এবং এখান থেকে আজকের মেঘটা দেখো কি সুন্দর লাগছে। আকাশে এত সুন্দর মেঘ, প্রাণটা আজকে ভরে উঠেছে। এত সুন্দর প্রকৃতি সচরাচর চোখে পড়ে। তা আমরা যাচ্ছি একটু সামনে, চাষি ভাই চাষ করছে। এই জায়গাটায় দেখতে পাচ্ছ কত সুন্দর গাঁদা ফুল, ওইদিকে হলুদ গোলাপ গাঁদা ফুল, আর এদিকে লাল গাঁদা ফুল। বাবা তাই তো, আমি এই সাইডটা দিয়ে যাবে ট্রেনটাকে কি সময় তুলবো। চলো সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি হবিবপুরে, এবং হবিবপুরে আসবার পর আমরা হবিবপুর স্টেশনে এসেছি।
হবে পুলিশ স্টোনে, আসবার পরে হবে পুলিশ স্টোন দর্শন করে ভগবানকে দর্শন করে আমরা আবার ট্রেন ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে প্রবেশ করেছি। তোমরা সেটাও দর্শন করো। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে নেবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই।